আমরা প্রতিদিনই খাবার গরম করতে মাইক্রোওয়েভ ব্যবহার করি। আপনি সবাই করি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কিভাবে এই ছোট্ট বাক্সটা এত দ্রুত আপনার খাবার গরম করে? আসলে মাইক্রোওয়েভ অদৃশ্য তরঙ্গ তৈরি করে। এই তরঙ্গগুলো আমাদের ফোনের নেটওয়ার্ক বা রেডিও তরঙ্গের মতো। আপনার খাবারের ভেতরে যে জল আছে, এই তরঙ্গগুলো সেই জলের কণাগুলোকে দ্রুত নাড়াচাড়া করিয়ে দেয়। এক গাদা কণা একসাথে খুব দ্রুত কাঁপতে থাকে, আর সেই কম্পন থেকেই তাপ তৈরি হয়। মানে ইলেকট্রোম্যাগনেটিক শক্তি সরাসরি জলের আণবিক গতিশক্তিকে বাড়িয়ে দেয়, যা আমরা তাপ হিসেবে পাই। এইভাবেই আপনার খাবার ভেতর থেকে গরম হয়ে ওঠে। তাই বাইরে থেকে তাপ না দিয়েও মাইক্রোওয়েভ আপনার খাবারকে খুব তাড়াতাড়ি গরম করতে পারে। বিজ্ঞানকে যত জানবেন ততই অবাক হবেন।